হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আমি বলছিলাম বাংলায় করব আমার লোকগুলাকে, কিন্তু হিন্দি চলে আসলো। আমি কি করব, এর যে প্রবলেম আছে, ইঞ্জিন থেকে সাউন্ড আসে। যাই হোক, আমি সাউন্ডটা তো শোনাই দিলাম আপনাদের। টক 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 করে আওয়াজ আছে। মনে হয় যে এর যেরকম সুপার গ্ল্যামারের যদি এরকম আওয়াজ হয়, তাহলে অ্যাকচুয়ালি ধরেন ক্যারাং থেকে কাইনাটিং যদি খারাপ হয়, ইঞ্জিনের ক্যারাঙ্কের সাউন্ড এবং পিস্টন সিজ হয়ে গেলে পিস্টন রিংয়ের সাউন্ড হয় টক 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 করে। তারপর তোমার রকার ক্যাম্পের সাউন্ড হয়। কিন্তু এই রয়্যাল এনফিল্ড এই হলো হাইড্রোলিক পাম্পের সাউন্ড রয়্যাল এনফিল্ডের অ্যাকচুয়ালি বেশি হয়। রয়্যাল এনফিল্ডের পিস্টন ও সিজ কম হয়, কেন যারা রয়্যাল এনফিল্ড গাড়ি চালায় তারা একটু ইঞ্জিন অয়েল ধ্যানও দেয়। ঠিক আছে, খুবই কম বার হয়, যে 1/2 লিটার 1 লিটার খুবই কম ওনারা ধ্যান দিয়ে থাকে। আর রয়্যাল এনফিল্ড ওইভাবেই কোম্পানি রেডি করছে গাড়িটাকে, যাতে যতই বেশি চলো ইঞ্জিনের অয়েল যাতে কম না হয়, মানে ইঞ্জিনের ইঞ্জিন অয়েল মোবিল সেমই হয়। যাই হোক বন্ধুরা, স্টার করে দেখে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। স্টার হচ্ছে তো, কেন পুরো গাড়িটাকে আমাদের খুলতে হবে, হেড এবং বলক মানে সিলিন্ডার কিট, সিলিন্ডার বলক যাই বলুক কোনো ব্যাপার না। অনেক জায়গায় সিলিন্ডার বলে আমরা বলক বলি। তাহলে ফটাফট আমরা খোলা স্টার্ট করি। কেন আর স্টেট খুলতে হবে, ঠিক আছে। হেড কেন স্টেটগুলা খোলা ধরতে হবে, স্টেটগুলো অনেকই টাইট দেওয়া, ঠিক আছে, এবং যাতে স্টেট না ভাঙে, কেন ভাঙলে প্রবলেম হইতে পারে। ভালোভাবে আমাদের খুলতে হবে। তো দোকানের সাইডে থেকে কিছু ছাগল গেল ভ্যা করতে করতে। যাই হোক, আমরা ফটাফট আমরা এখন পালাক ক্যাপটা খুললাম। এখন আমরা হেড ব্লক খুলবো, মানে ওপেন করব, ঠিক আছে। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন ভিডিওটা, তাহলে কী হবে বন্ধুদের জানা হবে। আর টোটাল কত খরচা হয় আমি বলবো, আর কী পার্টস লাগায়, এবং এই গাড়ির হেড ব্লকের একটু কাজ হবে এবং বডিরও কাজ হবে, বেরিং ব্রেক সেগুলো কিছু কাজ হবে বডির, ঠিক আছে। টোটাল কত খরচ হয় আমি কমপ্লিট করে স্টার্ট করে সাউন্ডটাও দেখাবো, ঠিক আছে। তারপর দেখাবো কত টাকায় রেডি হয় গাড়িটা আর কীরকম হয়। তো বন্ধুরা, অনেক লোকে একটু ভয় পেয়ে যায়, কেন বুলেটের খুলবো, অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কাজও আছে। এবং আমাদের এরিয়াতে রয়্যাল এনফিল্ডের শোরুম থেকে এবং কেটিএমের শোরুম থেকে পার্টস দিচ্ছে না, মানা করে দিচ্ছে কীরকম, যে আমাদের কোম্পানির থেকে অ্যালাও নাই বাইরে পার্টস সেল করার, এর জন্য দিচ্ছে না, একটু প্রবলেম হয়। আগে পার্টসের কন্ট্যাক্ট আমরা করে নেই, কোনো পার্টসের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, শোরুমে থাকলেও আগে দিত, এখন দেয় না, লকডাউনের পর থেকে দিচ্ছে না, অ্যাভেলেবেল পার্টস আসছে না, ঠিক আছে। তো সাইডে একটা পার্টসের দোকান আছে শোরুমের সাইডে, ওখান থেকে কন্ট্যাক্ট করলাম, ও পার্টস দেয় আমাকে। আমি ফোন করে যাইনি না এই পার্টস আছে, যদি থাকে তাইলেই খুলি, নাহলে খুলি না। নাহলে বন্ধু খুলে ফাইসে যাইতে হবে, শিলিগুড়ি যাইতে হবে। শিলিগুড়ি গেলে সারাদিন বরবাদ, মানে 1000 টাকা এক্সট্রা খরচা, তো গাড়ি বলের খরচা বেশি হয়ে যায়, তো টাকাও দিতে চাচ্ছে না, তো একটু প্রবলেম হয়। তো যাই হোক, নতুন একটা পার্টসের দোকান সপ্তাহ দিনের মধ্যে খুলবে কিষানগঞ্জে রয়্যাল এনফিল্ডের। যাই হোক, এখন থেকে খুললে হয়তো প্রবলেম হবে না। তো বন্ধুরা দেখে টির মধ্যে আমি এই যে রিংলিশ ফাঁসা এইভাবে খোলা ধরি। তো বন্ধুরা অনেকই টাইট আর আরামসে খুলে আছে, কোনো প্রবলেম হচ্ছে না। হেডের নাটগুলো আমরা খুলে নিচ্ছি, ঠিক আছে। আর ওই আমার পার্টনারটাকে দিছি রকারের এলেঙ্কি বোল খুলতে। তো এলেঙ্কি বোলের দুইটা, যেরকম আমাদের টাইফিট নাট হয় ওই রকম একটা দুইটা রড হবে, এই রড দুটা বার করতে হবে, একটা সাইলেন্সার একটা কার্বোরেটর। তো বন্ধুরা, সাইলেন্সারটা এক সাইজ বড় হবে, 1/2 ইঞ্চি বড় হবে, আর কার্বোরেটরটা একটু ছোটো হবে, ঠিক আছে। এই যে রকার। তো বন্ধুরা, এই যে দুইটা রড দেখেন আমার হাতে আসছে, যেটা সাদা রড এটা 1/2 ইঞ্চি বড় হবে, আর যেটা মোবাইল লাগানো সেটা 1/2 ইঞ্চি ছোটো, এই যে ছোট্টো একটু ছোটো, ঠিক আছে। আবার যদি এই দিকে লাগান তাহলে বন্ধুরা সেটিংটা একটু উল্টা পাল্টা হবে না। তো একটু ধ্যান দিয়ে খুলবেন, কোনো ব্যাপার না, কেন এর আগে আমি কাজ করছি একটু, ঠিক আছে। কেন কেটিএম আর এবং রয়্যাল এনফিল্ডের কাস্টমার জানা ছিল, তো আমি মাঝখানে মোটামুটি ধরেন 1.5 বছর আগে শিলিগুড়ি আমি 4 দিন ছিলাম। ওই রয়্যাল এনফিল্ডের কাজ কিছুটা আর কেটিএমের কিছুটা, যাতে আমার দোকানে যদি কেউই গাড়ি নিয়ে আসে এবং ওনাদের ঘুরে যাইতে আমি দিব না, গাড়িটা সাকসেস করেই দিব। এবং টাইম লাগতে হবে, 1 থেকে 2 দিন টাইম লাগতে, পার্টস যদি কোনো পার্টস খারাপ হয়, পার্টস না পাওয়া যায়, এর জন্য টাইম লাগবে বন্ধুরা, ঠিক আছে। আর পার্টস যদি পাওয়া যায় রয়্যাল এনফিল্ড হোক কেটিএম হোক, কোনো প্রবলেম নাই। তো পার্টস আমি লাগাই একদম গাড়ি সাকসেস করে দেবো, গাড়ি আপনারা চালাই যাইতে পারবেন, কোনো ভুল নাই, একদম 90% ভরসা করে আসতে পারেন যদি লোকালে থাকেন। অনেক বন্ধুরা আমাকে বলে, मिथुन आपका कॉन्टैक्ट नंबर दीजिए, आपका मोबाइल नंबर दीजिए, व्हाट्सअप नंबर दीजिए। তো বন্ধুরা এইটা আমি দিতে পারবো না, আমি ডাইরেক্ট মানা করে দিয়েছে সরি বড়,
কেন আমি দিতে পারবো না, কেন আমি কাজে ব্যস্ত থাকি। তখন ফোন করলে আমি কাজ করব না, ফোনে কথা বলবো। আর কেউ ফোন যদি করে 10 মিনিট আধা ঘন্টা আগে রাখে না, ঠিক আছে। কিছু কিছু লোক আছে 3-4 জন কীভাবে নিচে প্রবলেম করে দেয় আমাকে, গাড়ি স্টার্ট হচ্ছে না, কারেন্ট না মিলে ভাই এগুলা দেখো বলে এগুলো সব দেখাচ্ছে। তো টেকনিক্যাল কাজ এগুলা বন্ধুরা, যেখান থেকে সেখান থেকে প্রবলেম হতো। কেমনে বলবো গাড়ি নিয়ে আসো আমি ঠিক করে দিচ্ছি, হবে না কেন? 90% 100% হবে, যে কোনো গাড়ি হোক দেখতে হবে কোথায় প্রবলেম আছে। তো এভাবে বলা যায় না, এর জন্য আমি বললাম কন্ট্যাক্ট নাম্বার দেবো না। তো বন্ধুরা দেখো হেড আমি খুলে নিচ্ছি, হালকা হালকা মোবাইল লিক করবে, অনেক ভার হেডটা বুলেটের, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড বুলেট ক্লাসে ও সেমই হয়, ঠিক আছে। তো এই যে স্টেটগুলোকে আমাদের ওপেন করতে হবে। আর সিলিন্ডারটা একটু টাইট আছে, হাতুড় দিয়ে একটু মারবো সাইডে, ঠিক আছে, একটু ভাইব্রেশন মারে খুলতে হবে যাতে ক্র্যাক না হয়। কেন আমরা এই সিলিন্ডারই ফিটিং করব এবং এই পিস্টনই ফিটিং করব, পিস্টনিং কিছু চেঞ্জ হবে না বন্ধুরা। কেন এটার কোনো প্রবলেম নাই, হোয়াট স্মোক মানে মোবাইল চাটার কোনো প্রবলেম নাই। এটার প্রবলেম শুধু বন্ধুরা টিকটিক যে আওয়াজ করে, এটার হাইড্রোলিক পাম্পের কাজ হবে। আর আমরা এখন খুলবো বন্ধুরা এই যে আরএস কভার মানে ম্যাগনেট কভার, তারপর ম্যাগনেটটাও আমাদের ওপেন করতে হবে। কেন বন্ধুরা এই যে আমাদের ওয়্যারের ক্যাপ খুললাম, একটু প্রবলেম হলো শর্ট টাইপের, তো খুললাম। এখন আমরা ম্যাগনেটের ওইখানে দেখো কয়েল সেটিং আছে, ঠিক আছে, অনেক ভার, মোটামুটি ধরুন 5-7 কিলো ভার হবে, 5 কিলো নর্মাল 5-7 কিলো। তারপরে আমরা এখন ম্যাগনেট সাইডটা খুলবো, ঠিক আছে। আগে সিলিন্ডারটা আমরা বাইর করব, সিলিন্ডারের স্টেটগুলো খুলে নেই, ঠিক আছে বন্ধুরা। স্টেটগুলো একটু জাম আছে, কোনো ব্যাপার না, আমার কাছে এই যে প্লাস হয় খুব ভালো হেভি প্লাস, যে কোনো নাট মোটামুটি ধরেন 85% খুইলেই যায়। তো একদিন আমার কাছে বললো মিথুন ভাই এই রেঞ্জটা একটু দেন, তো দিলাম। পরের দিন নেক্সট আসলাম ভাই মাফ করে দাও, আমি আর দিতে পারবো না। কেন আমি রেঞ্জ দেবো না, আমি রেঞ্জকে খুব ভালোবাসি। আর আমার দোকানে ডবল রেঞ্জ থাকে, কোনো রেঞ্জ রিডাবল মানে 3 ডাবল আছে, যেরকম টি হয় এই প্লাসও ডবল আছে। কেন রেঞ্জ আমি দেবো না, কিউর কাছে কানবো না দিব, দরকার হলে আমি রেঞ্জ একদিন একটা রেঞ্জে প্রবলেম হলো কি সন্ধ্যা বললাম না, আমি চলে গেলাম শিলিগুড়ি, তারপরের দিন ঘুমের থেকে উঠেই আমার ছেলেগুলোকে বললাম দোকান খুলে আমি শিলিগুড়ি এসেছি রেঞ্জ কিনতে। অনলি 400 টাকা রেঞ্জ কেনার জন্য আমাকে শিলিগুড়ি যাইতে হচ্ছে, জানেন। কেন আমি ওই ধারবো না, রেঞ্জ নিব, কিন্তু প্রবলেম হইতে পারে। তো বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। আমরা খুলবো আবার ফিটিং করব, টোটাল দেখাবো এই ভিডিওতেই। আর একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন আপনারা, ঠিক আছে। কি করি কত টাইম লাগে, এর যে হাইড্রোলিক পাম্পের যে 2টা লক থাকে, এটা বার করা অনেকই মুশকিল কাজ, ঠিক আছে। মুশকিল কাজ মানে নামুমকিন মানে বন্ধুরা অ্যাকচুয়ালি আমি হিন্দি বলে তো এর জন্য হিন্দি চলে আসে, কিছু মনে করবেন না। হিন্দি বেঙ্গলি মিক্সচারই করবো, আমার উপায় নাই, কিচ্ছু করার নাই বন্ধুরা। তো আমরা খুলছি এগুলা ফটাফট। তো বন্ধুরা স্টেটগুলো আমরা খুলে নিচ্ছি, ঠিক আছে। তো স্টেটগুলো জাম আছে, 2 জন লাগিয়ে গেছে আমরা, আর একজনের কাছে আছে ক্যামেরা। তো আমরা 3 জন আছি বর্তমানে, 2 জন আমরা কাজ শুরু করে দিয়েছি খোলা, আর চেষ্টা আছি তাড়াতাড়ি করব। আর বন্ধুরা ভিডিওটা আমি ছোটো করার চেষ্টায় আছি 80%, ঠিক আছে। কিন্তু একবারে যদি ছোটো করি তাহলে বুঝতে পারবেন না, তো চেষ্টায় আছি যতটা ছোটো করা যায়। আমি আইডিয়া করতেছি বন্ধুরা আধা ঘন্টার ভিতর দিয়ে বানাবো ভিডিওটা, ঠিক আছে। আর এবং আমাদের কাজ একদম চালু, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর বাইরে কোনো কাজ আমরা হাত দিব না আজকে। এবং এই রয়্যাল এনফিল্ডটাকে রেডি করব আজকে আমাদের, ঠিক আছে, আজকে রেডি করব। তো বন্ধুরা এইদিকে ক্যামেরা তো প্রবলেম হয়, চার্জিং প্রবলেম, কি করব। তো আমরা সিলিন্ডারটাকে উঠাচ্ছি ধীরে ধীরে, তো উঠছে, লকটাকে খুলবো। তো বন্ধুরা আমরা পিস্টনটা বার করব না সিলিন্ডার থেকে, এই কারণেই অনেক সময় কি হয় বন্ধুরা, যেরকম পরে আমরা পিস্টন রিং ফিটিং করে স্টার্ট করি, সঙ্গে সঙ্গে সাউন্ডটা খারাপ হয় না, এবং 200-300 কিলোমিটার চলার পরে ইঞ্জিন থেকে একটা
টিং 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 সাউন্ড চলে আসে এবং 85% পিস্টন রিংয়ের সাউন্ড চলে আসে। এর জন্য আমরা পিস্টনটা ব্লক থেকে বার করব না। ব্লক মানে সিলিন্ডার, ওই সিলিন্ডার ব্লক সেমই হয় বন্ধুরা, কোনো সময় সিলিন্ডার বলি কোনো সময় ব্লক বলি, কোনো ব্যাপার না। তো সমাজদার কেলে ইশারায় কাফি হয় বন্ধুরা। যাই হোক, ও তো এই যে লকটা গাজাল ফিনের লক মানে পিস্টন লক ওপেন করে নিলাম আমরা, ঠিক আছে। আর আমি জায়গায় জায়গায় তো ইংলিশে লিখছি, হিন্দির উচ্চারণ দিচ্ছি, ঠিক আছে। পিস্টন লক ওপেন মানে পিস্টনের লকটা খুলে নিলাম, হ্যাঁ। তো যাই হোক, এখন আমরা উঠাচ্ছি এই যে আমাদের সিলিন্ডার কিট আমাদের হাতে, এবং পিস্টনটা আমরা বার করি না, এখানে ফাঁসানো আছে, ব্লকের মধ্যে ফাঁসানো আছে, এবং সিলিন্ডারের ভিতরে আছে, আমরা বার করব না। এটা বার করলে বন্ধুরা 85% সাউন্ড আসার প্রবলেম থাকে, 85%। তো বন্ধুরা অ্যাকচুয়ালি আমি 90% বলি, 90% মানে 100%, তো আমি 90% বলি, 90% না 100%, 85% বন্ধুরা সাউন্ড আছে। 5% গাড়ি আছে যে সিলিন্ডার থেকে পিস্টন বার করে আবার সেটিং করলে সাউন্ড আসে না, 5%, অনলি 5%, মানে 100টার মধ্যে থেকে 5টা পিস্টন আওয়াজ করে না, ধরে নেন 95টা আওয়াজ করে এরকম। এর জন্য আমরা বার করব না, ঠিক আছে। উপর থেকে পেট্রোল দিয়ে ওয়াশ করে আমরা লাগাবো। তো বন্ধুরা এই যে লক দেখা যাচ্ছে, আমরা এখানে কাপড় ঢোকায় লকগুলা বার করব, ঠিক আছে। তো বন্ধুরা এই লকটা বার করা খুবই মুশকিল কাজ, ঠিক আছে। দেখা যাবে আসান, কিন্তু আসান না বন্ধুরা। এই জন্য নোক প্লাস, আমি যেখানে আমি রয়্যাল এনফিল্ডে কাজ করছি, আমাকে বন্ধুটা শিখাইছে আর কেটিএমের, তো ওনাদের কাছে নোক প্লাস, ভালো ভালো নোক প্লাস কাইটে ওয়েল্ডিং করে দেশি জুগার বানাইছে বন্ধুরা। তো আমাকে বললো এই নোক প্লাস মিঠুন ভাই তোমাদের এটাতে বুলেটের কাম কম, খুলে লাভ নাই, তো ওই ভালো নোক প্লাস কাইটে কুইটে খুলে লাভ নাই, অন্য সিস্টেম বার করা পাইপ দিয়ে। তো আমি রেডি, ওইভাবেই রেডি করি। তো বন্ধুরা এই যে ম্যাগনেটটাকে এখন আমরা করব ওপেন, মানে ম্যাগনেটটাকে খুলবো, ঠিক আছে বন্ধুরা। ম্যাগনেটটাকে খুলবো এবং পুলারের হেল্প নিতে হবে, আর বুলেটের ম্যাগনেট এত লুজ থাকে, এক পাক টাইট করে হালকা প্রেশার মারলে খুলে যায়। অন্য গাড়ি যেরকম টাইট থাকে, এটা টাইট থাকে না, বুলেটে নরমই থাকে। কয়েকটা বুলেটে আমি কাজ করেছি, যেরকম এই টাইমিং মিলাই দিলে পারে, যেরকম পালসারের টাইমিং প্রিমিয়াম হয়, এরকম সেম এই টাইমিং ওই দুইটা প্রিমিয়ামতে যদি একটু টাইট করে দেওয়া হয়, অনেক মোটামুটি 50% সাউন্ড দেখো আরামসে, কোনো প্রেশার লাগলো না, আরামসে খুলে আসলো। রয়্যাল এনফিল্ডের ম্যাগনেট ওপেন, কেন আমি জায়গায় জায়গায় কিন্তু হিন্দিতে, মানে ইংলিশে লিখছি, হিন্দির উচ্চারণ আসছে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা এই যে কভারটা খুলবো, 3টা এলেঙ্কি খুলে নিচ্ছি। এই প্লেটটা বার করার পরে আমাদের গিয়ার প্রিমিয়াম আসবে, টাইমিং গিয়ার। এই যে 2টা প্রিমিয়ামে হলো মেন টাইমিং, আর ক্যারাংসাপে একটা পয়েন্ট আছে, 2টা ওয়াশার থাকবে, কোনো প্রবলেম নাই। আরামসে দেখে যেভাবে খুলবেন ওইভাবেই লাগাইবেন, হয়ে যাবে। আর উল্টা পাল্টা লাগানোর চেষ্টা করবেন না, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। প্রিমিয়ামটা কিন্তু ঘুরতে চায় না, জাম প্রেশার হয়তো স্টার দেবো, ঘাটাং ঘুটাং করে চলবে, যে কোনো কিছু প্রবলেম হইতে পারে, ভিতরে ভাঙতে পারে পার্টস। কেন আমি এখনও প্র্যাকটিক্যাল এটা করি নাই, এত টাকা আমি ইনভেস্ট করতে পারবো না। ফালতু একটা দেখার জন্য দেখালো 5-6 হাজার টাকার পার্টস ভাঙে গেল, কেনই করবো। 1000 টাকার মধ্যে যদি হয়তো তাহলে আমি চেষ্টা করে দেখতাম। এই যে প্রিমিয়াম, চলো এই যে 2টা প্রিমিয়াম দেখেন, যেদিকে এই লকটা থাকে ওইটা থাকবে ওই সাইডে, সাইলেন্সারের সাইডে, ঠিক আছে। আর যেদিকে লকটা না থাকবে এটা থাকবে এই সাইডে, মানে কার্বেটার সাইডে 2টা। তো অ্যাকচুয়ালি উল্টা হওয়ার তো কথা না, দেখে খুলবেন, দেখলেন উল্টা হবে না, সেটিংয়ে আসবে না, একদম শিওর সেটিংয়ে আসবে না। তো যাই হোক, এখান থেকে আমাদের হাইড্রোলিক পাম্পটাকে বার করতে হবে, হাত দিয়ে ঠেলে বার করতে হবে, ঠিক আছে। ওইদিকে লকটা খুলে নিতে হবে, লকটা না খুললে কিন্তু হাইড্রোলিক পাম্প বার হবে না, যতই চেষ্টা করেন কোনো দিন বার হবে না। এই লকটা খুলতে হবেই আপনাদেরকে। লক এবার আঙ্গুল দিয়ে ঠেলে নিচ থেকে উঠাইতে পারবেন, এবং নোক প্লাসের হেল্প নিয়ে উঠাইতে পারবেন, যার যেভাবে সুবিধা। বন্ধুরা আরেকটা কথা আমি বলছি আপনাদেরকে, 10টা মিস্ত্রির কাজ 10 রকমের হবে, এক রকমের হতেই পারে না। হ্যাঁ, আমার কাজ হবে শিলিগুড়ি যে 3টা মিস্ত্রি আছে ওদের মতো, কেন ওদের সাথে আমার ওই দিকে গেলে ওদের সাথে আমার কথা হয়, এবং কাজ হলে পরে আমি ওদের সাথে হেল্প করি। যদি গ্যারেজে বেশি কাজ হয় এবং বেশি যদি হয় তো আমাকে ফোনও করে মাঝে মাঝে, যে মিঠুন ভাই কাজ যদি কম থাকে তাহলে চলে আসো, 2 দিন থাকো আমাদের এখানে। তো ওইখানে গেলে রাতভর কাজ হয়, রাতভর কাজ করি, আমরা কাজ করি এবং গল্প করি, ভালো লাগে। আর একটা যখন কাজ করি আমরা 3-4 জনে চেক দেই, ঠিক আছে তো। হ্যাঁ, আর এক একজনের কথা এক এক রকম, তো এক একজন হলে 8 দিব না,
আঠা না দিলে ভালো হয়, আর আমি তো আগে থেকে আঠা দিয়ে কাজ করি, আঠা দিতেই হবে। যাই হোক বন্ধু, এই যে দেখেন, এই যে আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি, এই সব জায়গায় থাকে লক, ঠিক আছে। দেখেন সাফ সুতরা সাবার ওয়াশ করে নেবো আমরাও, এই যে কাপড় দিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এই যে এলেঙ্কি, যদি এলেঙ্কিটা কাইটে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়, কেন আমি এলেঙ্কি কাটবো না এটা, ঠিক আছে। এটা কাইটে লাভ নাই, এটা এইভাবে আমরা লুজ করি ধীরে ধীরে, একটু টাইম লাগবে। আর এলেঙ্কি কাইটে নিতে তাড়াতাড়ি হইতো, কেন কাটার দরকার একটু টাইমই লাগুক, 5 মিনিটের জায়গায় 10 মিনিট লাগবে তো কোনো ব্যাপার না। এই যে ছোট্ট এলকি থাকলে হইতো, কিন্তু আমার কাছে অন্য একটা এলকি আছে, এক সাইজ ছোটো ডুপ্লিকেট এলকি, ওইটা দিয়ে আমরা তাড়াতাড়ি খোলার চেষ্টা করব, ঠিক আছে। তো তাড়াতাড়ি আমরা খুলে নিচ্ছি এইদিকে। কি ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে তো? হ্যাঁ, ভালো করে দেখাও, একদম কাছে এসে ক্যামেরাটাকে দেখাও যাতে স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে। হ্যাঁ, ক্যামেরার শিশাটা মানে একটু কাপড় মেরে নেওয়া হোক, তাহলে ক্লিয়ার আসবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখলেন, এই যে আমাদের একটা পিন পেসকেস, ছোটো পাতলা পেসকেস লম্বা, একটাই দিকে একটাই দিকে, ঠিক আছে। এই দুইটা লক খুলতে হবে, লক দুইটা একটু প্রবলেম করে, খুলে গেলে তো তাড়াতাড়ি খুলে যায়, না হলে একটু প্রবলেম করে। তো বন্ধুরা, এই যে দেখেন আমার হাতে আসছে এলেঙ্কি, ওইটার নাম হলো বোল্ট, আমরা নাটও বলি সময়তে, এই পাত্তিটা ভাই যাস না। এই যে দেখে এটা লক, ঠিক আছে, এই যেভাবে থাকবে। আর দুই সাইডে একটু ঘাটের মতো আছে ওইখানে, মানে ওই পিন দুইটা আটকানো থাকে, একটা এই সাইডে একটা এই সাইডে, ঠিক আছে। পিন দুইটাকে চাইপে রাখে যাতে পিন দুইটা ইঞ্জিনের ভিতরে না আসতে পারে, ঠিক আছে। যাক, দুই সাইডে দুইটা থাকে। এখন আমাদের কাজ হলো ওই হাইড্রোলিক পাম্পের লক, মানে পিন দুইটা পিন থাকবে মোটামুটি ধরেন 1 ইঞ্চি, ওই দুইটা পিন বার করতে হবে। আমরা নোক প্লাসের হেল্প নিচ্ছি, নোক প্লাস আশা করি বাইর হবে না, যাই হোক তাও চেষ্টা করি। তো লাস্টে আমরা পাইপের হেল্প নেব, যেমন ধরো কার্বোরেটারের ওভারফ্লোর পাইপ এবং অন্য পাইপ, যে কোনো পাইপ। এক একজন মিস্ত্রির বুদ্ধি এক এক রকম, তো কোনো ব্যাপার না, যে যেভাবে খুলতে পারে। আবার কি আছে একটু বেশি মাইন্ড লাগাবে, একটু চুম্বক দিয়ে দেখি। তো বন্ধুরা, চুম্বক দিয়ে বাইর হয় না, আমি একবার চেষ্টা করছিলাম একটা গাইতে, হয় না। যাই হোক, তখন আমি ভিডিও বানাই নাই, এই কারণে ভিডিও বানাই নাই বন্ধুরা, কীরকম হবে সাকসেস হবে এখানে, এর জন্য আমি ভিডিওটা বানাই নাই। তখন দেখলাম হয় না, তখন আমি প্র্যাকটিক্যাল কীভাবে বার হবে এর জন্য আমি ভিডিও দেখেন বন্ধুরা, এর জন্য আমি ভিডিওটা বানানো। এখন দেখলাম যে আমার কাছে হয়ে যাবে 90% সাকসেস, এর জন্য আমি ভিডিও বানানো শুরু করছি। তো পাইপের মদাতলে আমরা বার করছি, মানে পাইপের হেল্প নিতেই হলো আমাদের, যে কোনো পাইপ, কার্বেটার কোনো পাইপ যাতে ওটা একটু জাম ফাঁসে যেমন তেমন বাইর হয়। আর অবশ্যই কাপড় দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে একটু প্রবলেম করছে পাইপটা, আর অ্যাকচুয়ালি বন্ধু এই সাইডেটাই জাম হয়, এই সাইডেটার জন্য না খুললে ইঞ্জিন পর্যন্ত খুলতে লাগতে পারে 80% বন্ধু, এটাই প্রবলেম। আশা করি বাইর হয়ে যাবে, একটু আসছে বন্ধুরা। এই সাইডে মানে কার্বেটার সাইডের পিনটাই অবশ্যই বেশি জাম হয়, 70% ওইটাই জাম হয়, আর ওইটার জন্য ইঞ্জিন খুলতে হয়। ওই পিনটা সাধারণ একটা পিন বার না হলে ইঞ্জিন খুলতে হবে আপনাকে, জানেন। আর ইঞ্জিন খুললে ফিটিং চার্জ বেশি হয়ে গেল, এক্সট্রা 2000 টাকা বাইরে গেল কমসে কম, যদি কোনো পার্টস নাও লাগে 2000 টাকা বাইরে গেলো, খাটনি বেশি হবে। তো বন্ধুরা, লাস্টে বার হলে দেখেন, এই যে এইটাই পরে যেটা বার করলাম, এইটা অ্যাকচুয়ালি জাম থাকে। আর যখন আমি ফাঁসাবো, ওই ফাঁসানোর সময় একটু জামই থাকবে, ওইটা একটু জাম থাকে ওই সাইডেরটা, এর আগেরটা আমি দেখছি গাড়ি। তো দেখেন কিভাবে আমরা
বার করলাম, এই যে 2টা পিন, ঠিক আছে, এই যে পিন। আর ওইখানে কাপড় দিয়ে নেওয়া অনেকই ভালো, সেফটি, নিজের সেফটি রেখে কাজ করা ভালো। এই যে পাইপের মদত নিলাম, মানে পাইপের হেল্প। এটা কোন পাইপ বন্ধুরা, আমার স্প্লেন্ডার গাড়িতে খুলে আনছে পাইপটা। যাই হোক বন্ধুরা, এবং নক প্লাস যদি কাইটে ওয়েল্ডিং করি তাও তো না, আমরা এইভাবেই করলাম। তো বন্ধুরা এই যে 2টা পিন বার করতে ভালো টাইম লাগলো আমাদের, ভালো টাইম। এই পিন বার করতে 1 ঘন্টাও লাগে বন্ধুরা, আধা ঘন্টাও লাগে, এবং যদি কপাল আমাদের ভালো থাকে 1 মিনিটের মধ্যে 2টা পিন বার হয়ে যায়, কপাল ভালো থাকলে, ঠিক আছে। আর বন্ধুরা আমার এই পিনটা বার করতে ভালো লাগে। আমি যদি শিলিগুড়ি যাই এবং শুনি যদি হাইড্রোলিকের কাজ হবে, আর আমি শিলিগুড়ি থাকি 10 কিলোমিটার দূরে থাকি, আমি ফট করে চলে যাই, আমার ওইটা আমি অবশ্যই যে বলি এই পিনটা আমি বার করবো, খাটনি হয়। আর সঙ্গে সঙ্গে আমাকে দিতে হবে, বলে ঠিক আছে, আরে মিঠুন তুই এটা বার করবি, তোর তো এই ঝামেলা কাজ পছন্দ হয়, ঠিক আছে কর। আমি অবশ্যই 4-5টা করে পিন বার করছি। ওনাদের কাছে নক প্লাস আছে, ঠিক আছে, শিলিগুড়ি সাইডে অ্যাকচুয়ালি নক প্লাস কাইটে নিছে, নক প্লাস নতুন নক প্লাস কাইটে লক্স বার করারই সিস্টেম বানাইছে, আর ওইটা দিয়ে তাড়াতাড়ি হয়। আর আমাদের এখানে তো কম, রয়্যাল এনফিল্ড আগে তো ছিলই না বন্ধুরা, মাঝে মাঝে হয়তো 6 মাস পরে একটা সার্ভিসিং হইতো, বছরে 2টা 3টা, একটা হইতোই না ওইরকম। আর এখন যাই হোক মাসে 1-2টা পায়ে যায়। আর যাই হোক 2022 চলে আসছে, এখন থেকে হেড ব্লকের কাজও শুরু হবে, গাড়ি অনেক বেশি আছে। আর বন্ধুরা যাই হোক 15 দিনের ভিতরে আশা করি একটা 500 সিসির একটা বুলেট খুলবো, এবং ওইটার সিলিন্ডার কিট চেঞ্জ করবো, মানে ব্লক পিস্টন নতুন লাগাবো। পিস্টন তো বোরিং টোরিং বুলেটে একটু প্রবলেম আছে বন্ধুরা, যাই হোক সিলিন্ডার মানে ব্লক কিট নতুন লাগাবো 500 সিসির। আর দেখবো হেডে বেশি চলে নাই, 30-32 হাজার কিলোমিটার চলছে গাড়িটা, ভাল্ব লাগাবো। এই যে দেখেন এমনি দেখা যায় ভালোই হাইড্রোলিক পাম্প। আর বন্ধুরা হাইড্রোলিক পাম্প, এটা 2টা হাইড্রোলিক পাম্পের খারাপ ছিল বন্ধুরা, এটা কার্বেটার সাইডের ওই হাইড্রোলিক পাম্পটাই খারাপ ছিল। আর 2টা সেম হাইড্রোলিক পাম্প হয়, 2টা সেমই হয়। তো সামনেরটা পিছনেটা সামনে লাগালে কোনো প্রবলেম হয় না, সেম। তো বন্ধুরা যে প্রবলেম যে ছিল একটু, ওই যেটা কার্বেটার সাইডে ছিল ওইটারই প্রবলেম ছিল। আর ওইটাই যে আমি যখন ম্যাগনেট সাইড থেকে টাইমিং মিলাইতে যাই তখনই প্রবলেম দেখা দেয়। আর প্রবলেম ওই টাইমিংটা মিলতেছে না, যখন টাইমিং মিলে তো সাউন্ড টিক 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 আছে। আর যদি বেশি টাইট করে দেয় তাহলে স্টার্ট হয় না, গাড়ি কম্প্রেসার ছেড়ে দেয়, কেন ওই টাইমিং প্রিমিয়াম 2টাই থেকে কম্প্রেসার হয়, ঠিক আছে। আর যদি টাইমিং চেঞ্জ থাকতো তাহলে তো অন্য সিস্টেম থাকতো, যেরকম ক্যাম থাকতো, এটাতে শুধু রকার আছে, রকার টাইপের, ঠিক আছে। ক্যাম অন্য সিস্টেম, এটার ওই যে 2টা রড থাকে ওইটাই ধরে নেন রকারের কাজ করবে, এই ক্যাম্পের কাজ। তো বন্ধুরা ওই যদি প্রিমিয়াম টাইট করি তাহলে কম্প্রেসার ছেড়ে দেয়। তো এই যে দেখেন আমাদের পার্টস, ম্যাগনেট গ্যাসকিট আর গ্যাসকিট 2টা নিয়ে আসছে। এই যে হাইড্রোলিক পাম্প, দেখেন হাইড্রোলিক পাম্প, চেষ্টা করছি এমআরপি দেখানোর, দেখেন এমআরপিগুলা ভালো করে দেখেন। এবং হেড গ্যাসকিট আছে, ব্লক গ্যাসকিট আছে। হেড গ্যাসকিটের দামটা একটু বেশি 350 টাকা। আর ব্লক গ্যাসকিট যেটা ব্লক পেকিং, ওইটার দাম খুবই কম, যাই ভালো 100 টাকার নিচে আছে। তো গাড়ি হিসাবে দাম ঠিকই আছে। এই যে হাইড্রোলিক পাম্প, তো বন্ধুরা আমি একটু চলে আসলাম বাইরে একটু কাজ ছিল, ওই কাজটা করে আসলাম। তো বন্ধুরা এই যে হলো আমাদের সিলিন্ডার কিট, দেখো আমরা পেট্রোল দিয়ে ওয়াশ করে রাখছি, সুন্দর করে সব ওয়াশ করে সাজায় রেখে দিচ্ছি। কেন আমরা টাইম নিব না, আমাদের এখন কাজ শুরু করতে হবে ফিটিং, ঠিক আছে। এই যে হেড আমাদের এইদিকে একদম রেডি করে রাখছি, আমরা একদম রেডি। এখন আমরা পেকিংটা ভালো করে সাফ সুতরা করে নিচ্ছি, যাতে লিকেজ প্রবলেম না হয়। লিকেজ প্রবলেম হলে বড় গাড়ি একটু সমস্যা, কেন পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না, আবার যেখানে সেখানে খুলতেও পারবে না গাড়ি, ভাইবে চিনতে খুলতে হবে। তো
আমরা ভালো করে হিসকু ব্লেড দিয়ে সাফ করে নিচ্ছি। ভালো করে হিসকু ব্লেড দিয়ে সাফ করলে কি হবে, লিকেজের প্রবলেমটা না বললেই চলে, থাকবে না। আর এবং আমি রেসিবনের ইস্তেমাল করব, রেসিবন আমি লাগাবই, কম লাগাবো। রেসিবনটা বেশি লাগালে তো খারাপ দেখা যাবে, রেসিবনটা আমি লাগাবই। এবং বাইরে থেকেও যদি রেসিবন বার হয় এবং 1 দিন পরে কি 2 দিন পরে গাড়িটা তো আসবেই, তখন আমি রেসিবনটা সাফ করে দেবো। তাহলে কী হবে, লিকেজের প্রবলেমে থাকবে না। এই যে আমাদের দেখো আমাদের কাছে আছে সিলিন্ডার কিট, ওইদিকে ফিটিং আর এইদিকে হেড। তো আমরা এখন শুরু করব ফিটিংয়ের কাজ, ঠিক আছে বন্ধুরা। তো আমরা এখন একটু পেট্রোল দিয়ে ওয়াশ করে নিচ্ছি ভালো করে জায়গাটা। পেট্রোল দিয়ে ওয়াশ না করলে কীরকম প্রবলেম হইতে পারে, একটু যদি ময়লা যায় হাইড্রোলিকে বন্ধুরা, এই একটা হাইড্রোলিক পাম্পের দাম 815 টাকা পিস, এক পিসের দাম 815 টাকা। এর মধ্যে পেকিং, খোলা, লাগাও, আরও আগরা বাগরা লাগে এবং খুললে পারেই 3000 প্লাস খরচা, 3000। তো বন্ধুরা হাইড্রোলিক পাম্প 800, 1600, 30 মানে 1600-1700 টাকা দাম না বন্ধুরা। এর সাথে আরও মাল পেকিং লাগে, ম্যাগনেট সাইড পেকিং, ম্যাগনেট খুলো, খোলার সময় কোনো পার্টস ভাঙে যাইতে পারে, ভাঙলে ওইটার লেদে নিলে আলাদা খরচা, ফিটিং চার্জ আছে। তো খুললেই 3000 টাকা নর্মাল খরচা বন্ধু হাইড্রোলিক চেঞ্জ করতে গেলে। আর একটা হাইড্রোলিক আমি যদি ইচ্ছা করতাম, মানে একটা হাইড্রোলিক চেঞ্জ করলে ঠিক হয়ে যেত, সিরিফ কার্বেটার সাইডেরটা, ঠিক আছে, সাইলেন্সারটা ঠিক ছিল, কার্বেটার সাইডেরটা যদি আমি লাগাই ঠিক হয়ে যায়। কিন্তু আমার মনে একটু সন্দেহ হলো, আজকে লাগাই দেবো, ভাই 6 মাস হয়ে যেতে পারে, ওইটা খারাপ হয়। ওই 815 টাকার জন্য আবার কিন্তু 3000 টাকা লাগবে আপনার, ঠিক আছে। এর জন্য ইঞ্জিনের কাজ করলে, যে কোনো গাড়ি হোক, এতে স্প্লেন্ডারই হোক, ইঞ্জিনের কাজ করলে একটু ভাইবে চিন্তা করাই ভালো। ইঞ্জিনের কাজটা একটু ভালো কোম্পানির পার্টস দিলেই ভালো আমার হিসাবে। কেন একটা এসএস গাড়ি ছিল আমার কাছে, প্রথম কমজোরি পার্টস দিয়েছিলাম, এটাতে প্রবলেম হয়েছিল, তখন থেকে আমার মাইন্ডে ঢুকেছে ইঞ্জিনের কাজ ভালো কোম্পানির পার্টস, হিরো যদি না দাও, উষা দাও, এআরবির দাও, তারপর তোমার বহুত এনবিসি কোম্পানি বেরিং টেরিং হয়, পিস্টন, উষা টুষা, সব ভালো ব্র্যান্ডের লাগানোই ভালো। ভাই না পাওয়া গেলে তো যেটা সামনের ওটা লাগাইতে হবে, কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা করো ভালো দেওয়ার। খরচা একটু বেশি হবে কিন্তু বেশি চলবে গাড়ি। তো বন্ধুরা আমরা এখন শুরু করব ফিটিংয়ের কাজ, ঠিক আছে। ফিটিংয়ের কাজটা শুরু করব, কেন না হলে টাইম অনেক লেগে যাবে বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা এখন শুরু করব প্রথমে সিলিন্ডারের কাজ, ঠিক আছে। সিলিন্ডারের কাজ শুরু করার পরে হেডের কাজ হবে, হেডের কাজ হলে টাইমিংয়ের কাজ, অনেক টাইম লাগবে বন্ধুরা, অনেক টাইম লাগবে এটাতে। এখনও আর কি বলবো বন্ধুরা, এখনও 20-25 মিনিট টাইম লাগবে, আধা ঘন্টা মাইনে চলেন, আধা ঘন্টা টাইম লাগবে আমাদের। তো এই যে হয়ে গেল লক, ঠিক আছে, হাইড্রোলিক পাম্পের লক, 2টা পিন এগুলো লাগাইতে হবে। হাইড্রোলিক পাম্প আছে, ওইটাতে হাইড্রোলিক পাম্প একটু মোবিল দেবো, নতুন মোবিল দিয়ে এটাকে বসাবো, ঠিক আছে। কেন এর জন্যই এত প্রবলেম, একটু প্রবলেম একটা হাইড্রোলিকের জন্য আমাদের ইঞ্জিন খোলা লাগবে। দেখেন বন্ধু আর বেশি নাই, আর কিছু পিনিয়াম খুলে মেন পাল্লা আমরা খুলে দিতে পারবো ইঞ্জিনের, ঠিক আছে। ওই সাইডে ক্লাস সেট খুললে ইঞ্জিন আমরা ওপেন করে দেবো, আর মোটামুটি 1 ঘন্টা খাটনি করলে ইঞ্জিন খুলে দিতে পারবো। তো ওই যে হাইড্রোলিক দেখেন, এর মধ্যে রবার সিস্টেম থাকে আর একটা পিন থাকে, ওই ফুটার মধ্যে দুয়া যেখানে মোবাইল সাপ্লাই হয়, ঠিক আছে। পিনটা বার করি, 2টা হাইড্রোলিক পাম্প সেম হয়, সেম। এবং যদি সামনেটা পিছনে লাগান এবং পিছনটা সামনে লাগান কোনো ব্যাপার না, 2টা সেমই হয়। তো হাইড্রোলিক পাম্পে আমরা ইঞ্জিন অয়েল লাগাই সেটিং করব, আর একটা হাইড্রোলিক পাম্প আমরা বার করছি, মানে প্যাকেটিং থেকে ওপেনিং করছি। 2টা হাইড্রোলিক পাম্পই ওপেনিং হয়ে গেছে আমাদের কাছে, মানে প্যাকেটটা খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আমরা দেখো আমরা ভালো করে মিলাচ্ছি, উল্টা সিধা তো হয় না, না বন্ধুরা উল্টা সিধা হয় না, সেম 2টা সেমই হয়। এবার কি যদি বলে না উল্টা সিধা, তাহলে বন্ধু আপনি লাগাইতে পারেন উল্টা সিধা, এবং আমি লাগাই না উল্টা সিধা, যেটা মর্জি সেই দিকে। কিন্তু হ্যাঁ বন্ধু উল্টা সিধা একটাই, রকার সিস্টেমটা কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক আছে, নিচের দিকে মানে ওই যে প্রিমিয়াম সাইডটাতে থাকবে। হ্যাঁ 2টা প্রিমিয়াম সাইড টাইমিং হয় না। এই যে আমরা ক্যাস্টলের নতুন ইঞ্জিন অয়েল, মানে নতুন মোবিল দিচ্ছি, নিউ হাইড্রোলিক পাম্প ফিটিং করবো এখন আমরা। আমি জায়গায় জায়গায় লিখে দিচ্ছি, ইংলিশে লিখছি, হিন্দির উচ্চারণ নিচ্ছি, ঠিক আছে। হাইড্রোলিক পাম্প ফিটিং মানে হাইড্রোলিকের পাম্পটা আমরা সেটিং করছি, ফিটিং আর সেটিং সেমই হয় বন্ধুরা। তো এই যে অয়েল দিয়ে আমরা ফাঁসাই দেবো, ঠিক আছে। এই পুরানো
এই একটা একটা করে ফাঁসাবো। এই পুরানোটাও বার করলাম যেভাবে ওইভাবে, এই যে দেখেন আরামসে আঙ্গুল দিয়ে আমরা ফাঁসাতে আবার নিচে দেখা যাবে, ঠিক আছে। রকার সিস্টেম যেদিকে থাকবে ওইটা নিচের দিকে, আর একটু ফুটা থাকবে, একটু হালকা গ্যাপ থাকবে, ওই গ্যাপ সাইডটা নিচা জায়গা একটা ফুটা থাকবে, ওখান থেকে হাইড্রোলিক ইঞ্জিন অয়েল উঠে, ঠিক আছে। তো বন্ধুরা ইঞ্জিন অয়েল যেখানে উঠবে ওইটা উপর সাইডে। তো বন্ধুরা আমাদের হাতে আছে পিন, এই পিন দুটা ফাঁসাইতে হবে একটু ধ্যান দিয়ে, সতর্ক নিয়ে ফাঁসাইতে হবে। কেন সতর্ক কেন নিতে হবে? পিন যদি ইঞ্জিনে ফাঁসে যায় বন্ধুরা বহুত মুশকিল হবে, বহুত মুশকিল। কেন যাই হোক যদি ফাঁসে, আমি তো টেকনিক লাগাবো 80% উঠান, চুম্বুকের হেল্প নিয়ে উঠাবো। যাই হোক তাও আমি এই রিস্ক নিব না বুলেট গাড়িতে, আমি কাপড় দিয়েই নিব। কাপড় দিলে এই রিস্কটা থাকবে না। কেন রিস্ক নেব? দেখেন আমরা সাফ সুতরা করছি। এই যে আমাদের কাছে আছে বলক গেস্কিট। বলক গেস্কিট মানে সিলিন্ডারের গেস্কিট, নিচেরটা হেডের হেড না বলক, হেডে থাকবে উপরে, হেডেরটা থাকবে টিনের, হেডের গেস্কিট যেমন লাগবে এটা থাকবে টিনের। আর এবং এটা ভিতরে কুট টাইপ, আর ভিতরে টিন থাকে কিন্তু কুট থাকে, ঠিক আছে। আর কোম্পানি এরকমভাবে দিছে, লাল একটু বর্ডার দিছে দুই সাইডে, এই কারণে আঠা সিস্টেম থাকে যাতে লিকেজ সিস্টেম না হয়। রয়্যাল এনফিল্ডের কোম্পানি এই গেস্কিটটা খুব মাইন্ড লাগায় বানাইছে, এটা আমি এর জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাই রয়্যাল এনফিল্ডের কোম্পানিকে। খুব ভালো ফিনিশিং আছে, এবং তাও আমি রেসিভনের ইস্তেমাল করবই একদম 100% ইয়া 90%। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি 90% বেশি বলি, 100% কম বলি। 90% বলা মানে আমার 100%। তো বন্ধুরা একটু অনেকজনে বলবেন, একটু জ্ঞানী ব্যক্তি বলবেন 90% কেন বলেন মিঠুন ভাই আপনি সবসময় ভিডিওতে? কেন এটা টেকনিক্যাল কাম, একটু 19-20 হতে পারে, এটা মানে 19-20 হতে পারে, এই জন্য আমি 90%। কেন 10% উপরওয়ালা হাত, বাবা বিশ্বকর্মার উপরে ছাড়া 10%, আর 90% আমি করবো। 10% যদি ভুল হয় বাবা বিশ্বকর্মা আমাকে সলভ করে দেবে, মানে উপরওয়ালার ভরসা সলভ হবে, ভরসা রাখি আর রাখে যাচ্ছি আর রাখবো সারা জীবন, যতদিন আমি করবো এই কাজ। আর দেখেন এই দিকের কাজ আমরা রিসিভন দিয়ে, এদিকে আমরা সিলিন্ডারের কাজ শুরু করবো এখন। সিলিন্ডার মানে বলকের ভিতরে পিস্টন ফাঁসানো আছে, এবং পিস্টনের পিনও একদিকে লক লাগানো আছে, একদিকে খুলছে। আমরা সুন্দর করে এখন ফিটিং করব, ঠিক আছে বন্ধুরা। দোস্ত সিলিন্ডার কিট ফিটিং আমি কিন্তু লিখে দিচ্ছি আবার। এখন আমরা বলক পিস্টন ফিটিং করব, মানে সিলিন্ডার কিট ফিটিং করব, ঠিক আছে। কোনো প্রবলেম নাই বন্ধুরা। এই যে একটু ভালো করে ধরো, ভালো করে ধরলেই আমি এটাকে ফিটিং করব। ক্যামেরাওয়ালা ভাই তুমি একটু ভালো করে ধরো, আমি এখন ছেনির হেল্প নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। হচ্ছে না সেটিংয়ে, ভালো করে একটু দেখো, ভালো করে দেখো। তো বন্ধুরা একদম হয়ে গেছে, ঠিক আছে। একটু টাইম লাগে সময়তে, ঠিক আছে। আমি এখন পেসকেসের হেল্প নিচ্ছি। ব্লকটা জানি হিলে না, হিললে কিন্তু একটু প্রবলেম হবে। পিস্টনটা বার হইলে কিন্তু একটু সন্দেহ চলে আসবে মনে, আবার একটু জানি না হিলে। একটু চেষ্টা করো, খাটনি করে। এখনই আমি লাগাই দিচ্ছি, লকটা টাইম লাগবে না। তো বন্ধুরা আমি কাপড় দিয়ে নিলাম এই কারণে লকটা জানি ভিতরে না ঢোকে, কেন আমি রিস্ক নিব না। এই লকটা একটু শক্তিশালী লক, হেভি লক, ঠিক আছে। যেরকম গাড়িও শক্তিশালী হেভি, লকও হেভি শক্তিশালী। তো এই যে দেখেন আমি লক খোলার হাতিয়ার নিয়ে নিলাম, লক মেশিন, ঠিক আছে। যেরকম নক প্লাস হয়, এটা নক প্লাসই লক খোলার। তো বন্ধুরা টাইম লাগে না, টাইমিংয়ে যদি হয়ে যায় তো খুবই তাড়াতাড়ি সেটিং হয়ে যায়। তো এটা আমাদের টাইমিংয়ে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। দেখেন এখন আমি কাপড়টা সরাই নিব, ঠিক আছে। আর সিলিন্ডারটাকে আস্তে আস্তে বসাবো, একটু ধ্যান দিয়ে। রিংয়ের গ্যাপ ট্যাপ তো বাইর হয় নাই, না বাইর হয় নাই, ঠিক আছে। তো বন্ধুরা একদম পারফেক্ট সেটিং। এখন আমরা কি করব, আস্তে আস্তে হিলাই, একটু টাইম লাগতে হবে, কেন বড় পিস্টন তো একটু টাইম লাগবে। একটু হিলাই আমরা আপ অ্যান্ড ডাউন, মানে সামনে পিছনে উত্তর দক্ষিণ পূব পশ্চিম হিলাই আমরা বসাই দেবো সিলিন্ডার, মানে বলো এই তো বসে যাচ্ছে, ঠিক আছে। যদি দরকার আমরা হাতুরের মদত নিব, মানে হাতুরের ইস্তেমালও করব, হাতুরের হেল্প নিব। সিলিন্ডার কিট ফিটিং মানে বলো পিস্টন ফিটিং। এখন আমরা এখানে দিব হেড গ্যাসকেট। হেড গ্যাসকেটের পরে আমরা লাগাই দেবো স্টেট। তো বন্ধুরা 6টা স্টেট আমরা লাগাবো এখন। 13 নম্বর পেজ 12 নম্বর পেস্ট ও সেমি হয় স্টেট। হেড গ্যাসকেটটা রেসিভন দিয়ে লাগাবো।
360 টাকা, 350 টাকা ধরেন, এত বলার দরকার নাই বন্ধুরা। তাহলে আবার আপনারা বলবেন এই তো মাল ঢুকলো মাত্র 1500 টাকা আর বিল কেন 5-6 হাজার 10 হাজার হয়? না বন্ধুরা, অনেক পার্টস লাগে, এত সব বলা যাচ্ছে না, ঠিক আছে, অনেক পার্টস লাগে। তো বন্ধুরা আমরা রেসি বন লাগাই, হেডে বসাই দিচ্ছি, তারপর লাগাই দেবো স্টেট। আগে যদি আমি স্টেট ফাঁসাই নিই তাও হবে, বলো যদি হেডের গেস্কেট লাগাই তাও হবে, কোনো ব্যাপার না। তো আমি রেসি বনটা ভালো করে লাগাই নিচ্ছি, কেন দুইজনে লাগাবো তো আমরা, হেডের স্টেট বেশি টাইম লাগবে না। তো বন্ধুরা আমি কিন্তু চেষ্টায় আছি ভিডিওটা তো বন্ধুরা আঠা লাগাইতেছিলাম ধ্যান দিয়ে, এর জন্য একটু কথা বন্ধ করে দিয়েছিলাম, সময় বিশেষ হয় একটু প্রবলেম। তো স্টেট আমরা ফটাফট লাগাই নিচ্ছি, ঠিক আছে। দেখেন 2 4 6টা স্টেট, ঠিক আছে। এই যে হেড আমাদের ফিটিং, স্টেট ফাঁসায় হেড খালি ফাঁসাই দেয়, এতে না টাইমিং চেঞ্জ আছে না ক্যাম, কোনো কিচ্ছু নাই। হেড ফিটিংয়ের পরেই আমরা ওয়াশার দেবো, ওয়াশার দিয়ে এই যে নাটগুলো লাগাই দেবো, ঠিক আছে। দেখেন এই যে নাটগুলো আমরা লাগাবো, এই নাটগুলো ফরওয়ার্ড টাইট করি, আর এই নাটগুলো সব আমি নিজে হাতে টাইট করব, ঠিক আছে। এটা আমার যে বন্ধুরা আছে দোকানে কাজ করে আমাদের সঙ্গে, এই আমাদের গ্যারেজে যে লোক কাজ করে ওদেরও দিব হাত লাগাতে, এরকম না যে হাত লাগাতে দেবো না, ওরাও হাত লাগাও, কোনো না, কিন্তু আমি নিজে হাতে টাইট করবো এই সব গাড়ির কাজ, ঠিক আছে। ধরেন কেটিএম হলো, রয়্যাল এনফিল্ড হলো, এই 2টা গাড়ির কাজ আমাকে নিজে হাতে করতে হবে, কমসম ইঞ্জিনের কাজগুলো। বডির কাজ লাগাবে, বডি যদি খুইলে পড়ে যায় কোনো যায় আসে না, কিন্তু ইঞ্জিনে জানি প্রবলেম না হয়, ইঞ্জিনের কাজটা আমাকে ই করতে হবে। তো এখন আমরা টাইট করব ইঞ্জিন বোল্ট, মানে ইঞ্জিন বোল্ট এবং হেডের বোল্ট টাইট। আমি ইংলিশে লিখতেছি, হিন্দির উচ্চারণ দিচ্ছি, ঠিক আছে। যতদূর পারি আমি আপনাদের বোঝানোর চেষ্টায় আছি, যত দূর আমার দ্বারাই হয় আমি চেষ্টা করি বোঝানোর। তো বন্ধুরা, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু করবেন বন্ধুরা। এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তো মন থেকে ধন্যবাদ জানাই আপনাদের, এবং ভিডিওটা শেয়ার করেন, কেন যা হয় প্র্যাকটিক্যাল আমি তাই ভিডিও বানাই আর সঙ্গে সঙ্গে আপলোড মারি। তো বন্ধুরা আমাকে অনেক জনে বলতেছে একটা বাংলায় ভিডিও বানাও ইঞ্জিনের, তো এর জন্য বুদ্ধি হলাম রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনের ভিডিওটা বড় হবে, এটাই আমি বাংলায় বানাই, ঠিক আছে। তো বন্ধুরা এটাতে কিন্তু আমার প্রবলেম হচ্ছে, ঠিক আছে। প্রবলেম এইরকম হচ্ছে, আমাকে হিন্দিতেও দিতে হবে, বেঙ্গলিতেও দিতে হবে, 2টা দিতে হবে ভিডিও, ঠিক আছে। অনেক প্রবলেম হয়, মানে দেখা যায় হালকা কাজ না বন্ধুরা। যাকে এই যে দেখেন, এই যে এটা হলো বড়, ঠিক আছে, এটা একটু ছোটো, হ্যাঁ আমি ভালো করে দেখে নিচ্ছি এখানে ফাঁসছে কিনা, এগুলো একটু ধ্যান দিয়ে কাজটা করতে হবে, কেন এগুলো বারবার সেটিং করা যাবে না। আর একবার সেটিং করে দেবো 1 বছরের জন্য চলে যাও, 1 বছর আগে কোনো কথা নাই আর, কেন 2টাই হাইড্রোলিক পাম্প নতুন দিয়ে দিলাম, এই কারণে 1 বছর আগে এইসব জানি প্রবলেম না হয়। কেন বন্ধুরা ইঞ্জিনের ব্যাপার বলা আছে না, যে 10% উপরওয়ালা হাতে, 90% আমি তো বলে দেই। তো 90% আমার দিক থেকে আমি সাকসেস করে ছাড়বো 90%, আর সাকসেস যদি না হয় আমি কিন্তু টের পেয়ে যাবো, ঠিক আছে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে আবার গাড়িটাকে খুলবো, সাকসেস করে দেবো, কেন এগুলা বড় গাড়ি বন্ধুরা, আর পার্টসও একটু প্রবলেম হয়, এগুলা সাকসেস না হলে আমি গাড়ি ছাড়বো না। এতে 2 দিনের গাড়ি 3 দিন লাগুক, এতে 15 দিন লাগুক, 1 মাস লাগুক, পার্টস আনবো, লাগাবো, তারপরে করবো। পার্টস যদি পাওয়া যায় ঠিক মতো, যে কোনো গাড়ি চাই কেটিএম হোক চাই রয়্যাল এনফিল্ড, পার্টস পাওয়া গেলে একদিনে কোনো ব্যাপার না, একদিনে কাম তামাম, পার্টস না পাওয়া গেলে প্রবলেম। তো বন্ধুরা দেখেন এই যে রোকারের সিস্টেম, এই যে এখন গিয়ার প্রিমিয়াম, মেন ইঞ্জিনের টাইমিং এইখানেই বন্ধুরা, যেরকম পালসার হয় সেরকম বুলেটের টাইমিং এখানে, ঠিক আছে। গিয়ার টাইমিং দেখো এখানে ম্যাগনেট সাইডে, এইখান থেকে যদি প্রবলেম হয় বন্ধুরা টং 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 টিক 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 সাউন্ড আসবে। তো এই টাইমিং দুটাকে ভালো করে মিলাইতে হবে। রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন
মেন টাইমিং সেটিং এইখানেই করব। আর এইখান থেকে ইঞ্জিনের সাউন্ড সাকসেস হবে। যেরকম হাইড্রোলিক পাম্প আমরা দুইটাই নতুন লাগা দিলাম, তো এখন মেন আমার হাতে যে দুইটা প্রিমিয়াম আছে এখান থেকে আমার টাইমিং সাকসেস। আর এখানে পয়েন্ট আছে, ওই পয়েন্ট মিলাই টাইমিংটা মিলাইতে হবে বন্ধুরা। উল্টা উল্টা করাটা ঠিক না, টং টং আওয়াজ কী ভাঙবে বলা মুশকিল আছে। আর উল্টা পাল্টা যদি খুলেন আপনারা একটু টাইমিং উল্টা করে ঘুরাই দেখবেন, তো ওই প্রিমিয়ামটা ম্যাগনেট যখন খোলা থাকবে ঘুরবে, ঠিক আছে, কিন্তু ঘুরবে না, জাম হয়ে যাবে, কেন টাইমিং হয় না। যখন পয়েন্টে মিলান আরামসে হাত দিয়ে ঘুরাবেন তো ঘুরবে, ঠিক আছে। এই টাইমিংটা আমরা এখন মিলাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো অনেকজনে কী হলো ভিডিও একটু দেখে কাইটে দেওয়া বলে মিঠুন ভাই এটা কীরকম এটা কীরকম, তো আমি এর জন্য বলি ভিডিওটা ফুল ওয়াশ করো, মানে ওয়াশ মানে ভিডিওটা ফুল দেখো তারপরে বলো। কেন অনেক ভিডিও যে ভিডিও বোঝা যায় না, অন্য প্রবলেম আমার একটু ভুল হয়, নেক্সট টাইমে আরেকটা ভিডিও ছাড়ি আমি আপলোড করি এই চ্যানেলে, যাতে ফুল বোঝা যায়। ভিডিও দেখতে হবে, টোটাল ভিডিও আমার দেখেন, কোন গাড়ির ভিডিও নাই এই চ্যানেল, টোটাল A to Z গাড়ির ভিডিও, যেই সব গাড়ি আমাদের এরিয়ায় চলে বন্ধুরা সব ভিডিও আছে এই চ্যানেলে। তো বন্ধুরা যেরকম মিলে গেলো, এখন আমাকে টাইমিংটা মিলাইতে কিন্তু একটু টাইম লাগবে, ঠিক আছে, এখানে মিলাইতে হবে। যাই হোক আমি মিলাবো একটু, আর আমার সব জানা আছে এগুলা, টাইম লাগবে না। আর যাই হোক যদি কি নতুন লোক খুলে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টাও লাগতে পারে মিলাইতে, ভালো করে মিলাইতে হবে। যাই হোক আমি টাইম নেব 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিতরে মিলাই দেবো। আর যদি কপাল ভালো থাকে 1 মিনিটের ভিতরে মিলিয়ে যাবে, ঠিক আছে, যাতে টিকটিক আওয়াজ না হয়, টাইমিংও ঠিক থাকে। এই যে পয়েন্টে আমি মিলাবো, এই যে তোমার ক্যারাঙ্কে ডট থাকবে, 2টা ডট মানে পিন পাঁচ মারা থাকবে, ফুটা টাইপের 2টা, ঠিক আছে। আর ওই 2 ফুটা ওই মাঝখানে বসাবো আমি, ঠিক আছে। এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, হয়তো ক্যামেরায় দেখা যাবে না বন্ধুরা, আশা করি দেখা যাবে না, ছোটো ছোটো 2টা ডট মানে ফুটা থাকে। তো বন্ধুরা এই পিন 2টার মাঝখানে আবার, এবং ওই 2টা পিনের মাঝখানে আবার সাইড আর একটা পিনের যে ডট থাকে ফুটা, এই 2টা ফুটার সেন্টার 2টা ফুটা আমরা সামনা করবো, মানে ডট মানে 2টা ফুটা পয়েন্ট মারা থাকে 5 মারা, ওই 2টা টাইমিং আমরা সমান সমান মিলাবো, ঠিক আছে। আর এইদিকে আমি দেখবো টাইফিক ঠিক আছে কিনা। तो दोस्तों इधर कंप्लीट हो गया, किक सिर्फ फंसा दे, देखिए खुल गया ना, किक सिर्फ फंसा है, ठीक है ना। अब इसमें इंजन ऑयल है, हम डाले भी नहीं, इधर भी कंप्लीट हो गया। आप देखते थोड़ा सा स्टार्ट करते, ठीक है ना, देखते इसका क्या हालत है। अभी साउंड पता नहीं चलेगा, गाइस साइलेंसर खुलवाए, फट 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 करेगा, तो मारते इसको स्टार्ट, मारते सेल्फ अभी खुला हुआ है, इसलिए साउंड पता नहीं चलता, इसको बंद करते स्टार्ट हो गया। दोस्तों हम लोग का पास आ गया रॉयल एनफील्ड का क्लासिक 350 सीसी, ठीक है ना। তো বন্ধুরা আমি একটু হিন্দি বলে ফেললাম, কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি হিন্দি চলে আসে, আমি কি করব। তো অ্যাকচুয়ালি এই চ্যানেলে হিন্দিতে বেশি, 90% ভিডিও হিন্দিতেই দেওয়া, আর 10% ধরুন বেঙ্গলি। তো বন্ধুরা গাড়িটা একদম কমপ্লিট হয়ে সাকসেস হয়ে গেছে, যেরকম সাউন্ডের দরকার সেরকম সাউন্ড হয়ে গেছে। তো গাড়িওয়ালাকে ফোন করলাম, উনি বললো আধা ঘন্টার ভিতরে আসছি। টোটাল বিল আমাদের বিল হয়ে গেলো 4100 টাকা, 4100 টাকা। হাইড্রোলিকের কাজ হলো, হেড ব্লকের পেকিং গ্যাসকেট ওগুলো লাগলো বন্ধুরা, এবং বেরিং ব্রেক সইগুলো নিয়ে আর আমার মজুরি নিয়ে 4100 টাকা বিল। তো বন্ধুরা গাড়িটা একদম সাকসেস। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে থাকে, তো বন্ধুরা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন, ভালো লাগবে না তো ডিসলাইক করবেন। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।